ঢাকার উড়াল পথে বর্তমানে চলছে মেট্রো রেল, আর মাটির 9 তলার সমান নিচ দিয়ে পাতাল মেট্রো রেল চলবে, যার নির্মাণ কাজ এরই মধ্যে উদ্বোধন হয়েছে। বলা যায় ঢাকার উড়াল আর পাতাল পথে চলছে মেট্রো রেলের বিপ্লব। বর্তমানে চলাচল করছে উড়াল পথের ট্রেন এমআরটি লাইন 6। এটি ছাড়াও ঢাকাতে মোট 6টি মেট্রো রেল রুটের দৈর্ঘ্য হবে 128 কিলোমিটার, যার মধ্যে থাকছে 104টি স্টেশন। আর এর মধ্যে উড়াল স্টেশন হবে 51টি আর পাতাল 53টি স্টেশন থাকছে। বর্তমানে উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত 11.73 কিলোমিটার উড়াল পথের 9টি স্টেশনে থেমে সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত চলাচল করছে ঢাকা মেট্রো রেল। এরপর জুলাই মাস থেকে চলবে ভোর 6টা থেকে রাত 11টা পর্যন্ত। আর চলতি বছরের অক্টোবরে মতিঝিলে যাবে ঢাকা মেট্রো রেল। বর্তমানে মেট্রো রেল ঢাকাবাসীর কাছে বেশ জনপ্রিয় বাহন হয়ে উঠছে, কারণ খুব সহজে যানজটবিহীনভাবে মেট্রো রেলে চড়ে চলাচল করতে পারছেন ঢাকার মানুষ। মেট্রো রেলের পর পাতাল রেলের যুগে প্রবেশ করছে বাংলাদেশ। মেট্রো রেল চালুর 1 মাস পরে চলতি বছরের 2 ফেব্রুয়ারি দেশের প্রথম পাতাল রেল নির্মাণ কাজের উদ্বোধন করেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এমআরটি লাইন 1 রুটটি বিমানবন্দর থেকে কমলাপুর এবং বিমানবন্দর থেকে পূর্বাচল পর্যন্ত রুটটি, যেটি দেশের প্রথম পাতাল মেট্রো রেল। এটি চালু হলে প্রতি 100 সেকেন্ড পর পর ট্রেন চলাচল করবে। ঢাকার জনসংখ্যার হিসেব এবং বাস্তবতার নিরিখে এটি নির্মাণ করা হচ্ছে। এই পাতাল রেল নির্মাণ কাজের বাস্তবায়ন করবে ঢাকা মাস ট্রানজিট কোম্পানি লিমিটেড ডিএমটিসিএল। বর্তমানে নারায়ণগঞ্জের রূপগঞ্জের পিতলগঞ্জে পাতাল মেট্রো রেলের ডিপোর নির্মাণ কাজ চলছে। ঢাকার পূর্ব পশ্চিমে যোগাযোগের প্রথম বড় করিডোর হতে যাচ্ছে এমআরটি লাইন 5। ঢাকার গুরুত্বপূর্ণ প্রবেশদ্বার গাবতলী, আর এই অংশে হচ্ছে এমআরটি লাইন 5। এমআরটি লাইন 5-এর 2টি রুট ঠিক করা হয়েছে, একটি সাউথ বা দক্ষিণ রুট আর অন্যটি নর্থ বা উত্তর রুট। উত্তর রুটের আওতায় 2028 সালের মধ্যে উড়াল ও পাতাল রেলের সমন্বয়ে প্রায় 20 কিলোমিটার লাইনের নির্মাণ কাজ শেষ হবে, যেটি সাভারের হেমায়েতপুর থেকে পূর্বের ভাটারা থানা পর্যন্ত রুটটি ঠিক করা হয়েছে। 2028 সালের মধ্যে হেমায়েতপুর থেকে ভাটারা পর্যন্ত পাতাল ও উড়াল সমন্বয়ে এমআরটি লাইন 5 নর্দার্ন রুট প্রকল্পের কাজ চলছে। 20 কিলোমিটার দীর্ঘ রুটের মধ্যে 13.50 কিলোমিটার পাতাল এবং 6.50 কিলোমিটার উড়াল স্থাপনা নির্মাণ করা হবে। এতে থাকবে 14টি স্টেশন। এর মধ্যে 9টি স্টেশন পাতাল এবং 5টি স্টেশন হবে উড়াল স্টেশন। পাতাল রেল সূত্র মতে এমআরটি লাইন 5-এর নর্দার্ন রুটের ফিজিবিলিটি স্টাডি এবং বেসিক ডিজাইনের কাজ এরই মধ্যে সম্পন্ন হয়েছে। ডিটেল ডিজাইনের কাজ চলমান রয়েছে। চলতি বছরের মে মাস পর্যন্ত প্রকল্পের ডিটেল ডিজাইনের অগ্রগতি হয়েছে 90 ভাগ। হেমায়েতপুর ডিপো ও ডিপো অ্যাক্সেস করিডোর নির্মাণের জন্য 99.25 একর জমি অধিগ্রহণের প্রাক্কলিত অর্থ বাবদ প্রায় 934.84 কোটি টাকা পরিশোধ করা হয়েছে। অধিগ্রহণ করা জমি 2022 সালে 3 অক্টোবর দখলে নেওয়া হয়েছে এবং 20 অক্টোবর 99.25 একর জমির গেজেট প্রকাশিত হয়েছে। এরই মধ্যে জমির নামজারি সম্পন্ন হয়েছে। মে মাসের শেষ পর্যন্ত জমি অধিগ্রহণ হেমায়েতপুর ডিপোর সার্বিক অগ্রগতি হয়েছে 90 ভাগ। মেট্রো রেল নর্দার্ন রুটের রুট ম্যাপ হলো হেমায়েতপুর ডিপো থেকে বালিয়ারপুর, বিলামালিয়া, আমিনবাজার, গাবতলী, দারুসালাম, মিরপুর 1, মিরপুর 10, মিরপুর 14, কচুক্ষেত, বনানী, গুলশান 2, নতুন বাজার এবং ভাটারা। হেমায়েতপুর থেকে আমিনবাজার পর্যন্ত উড়াল স্টেশন থাকবে। তারপর মাটির নিচ দিয়ে পাতাল হয়ে গাবতলী, মিরপুর 1, মিরপুর 10, কচুক্ষেত, বনানী, নতুন বাজার সড়কের নিচ দিয়ে যাবে রুটের একটি অংশ। আর ভাটারা গিয়ে উড়াল সংযোগে মিলিত হবে এই রুটটি। পাতাল অংশে 9টি এবং উড়ালে 5টি স্টেশন সহ মোট 14টি স্টেশন নির্মাণ করা হবে। এর মধ্যে মাটির নিচের স্টেশনগুলো হচ্ছে গাবতলী, দারুসালাম, মিরপুর 1, মিরপুর 10, মিরপুর 14, কচুক্ষেত, বনানী, গুলশান এবং নতুন বাজার। উড়াল ও পাতাল মিলিয়ে 20 কিলোমিটারের এই জায়গা পাড়ি দেবে মেট্রো রেল মাত্র 32 মিনিটে। এই রুটে দৈনিক 12,30,000 যাত্রী পরিবহন করতে সক্ষম হবে।
সাভারের আমিনবাজারের কোল ঘেঁষে তুরাগ নদ বয়ে গেছে, আলাদা করেছে সাভার এবং গাবতলীকে। সাভারের হেমায়েতপুর থেকে আমিনবাজার হয়ে গাবতলীতে প্রবেশ করবে এমআরটি লাইন 5-এর নর্দার্ন রুটটি। দর্শক, এরই মধ্যে চট্টগ্রামের কর্ণফুলী নদীর তলদেশে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল নির্মিত হচ্ছে। সবকিছু ঠিকঠাক থাকলে চলতি বছরই এই টানেল দিয়ে যানবাহন চলাচল করতে পারবে। আর এবার রাজধানী ঢাকার নদীর তলদেশ দিয়ে যাওয়া রেল লাইনও দেখতে পাবে দেশবাসী। তুরাগ নদের পাতাল অংশের এমআরটি লাইন 5-এর রেল লাইনটি ভায়াডাক্টের পাতাল অংশে হবে তুরাগ নদের তলদেশে, অর্থাৎ ভায়াডাক্টটি হবে টিউবের মধ্যে। আর এটির মধ্য দিয়ে নদীর তলদেশ দিয়ে বয়ে চলা রেলপথের যুগেও প্রবেশ করবে বাংলাদেশ। আমিনবাজার অংশে তুরাগ নদীর তলদেশ দিয়েই হচ্ছে এই পাতাল মেট্রো রেলের এই লাইনটি। দর্শক, এই এমআরটি লাইন 5-এর নর্দার্ন রুটটির এবার নির্মাণ কাজ শুরু হতে যাচ্ছে। হেমায়েতপুর থেকে ভাটারা পর্যন্ত দেশের দ্বিতীয় পাতাল রেলের নির্মাণ কাজ আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করবেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। চলতি বছরের জুলাই আনুষ্ঠানিকভাবে দ্বিতীয় পাতাল রেল নির্মাণ কাজের উদ্বোধনের সম্ভাবনার কথা বলছে ঢাকা মাস ট্রানজিট কোম্পানি লিমিটেড। এখনও কোনো তারিখ নির্ধারণ করা হয়নি, তবে জুলাইয়ের নির্মাণ কাজ উদ্বোধনকে সামনে রেখে এগিয়ে চলছে এমআরটি লাইন 5-এর নর্দার্ন রুটের কাজ। এরই মধ্যে জমি অধিগ্রহণ ও অধিগ্রহণকৃত জমির নামজারি সম্পন্ন হয়েছে। ঢাকা মাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের সূত্র মতে এমআরটি লাইন 5 নর্দার্ন রুটের নির্মাণ কাজ আগামী জুলাই মাসে মাননীয় প্রধানমন্ত্রী উদ্বোধনের সম্ভাবনা রয়েছে। যেহেতু এই রুটটি উড়াল এবং পাতালে স্টেশন নির্মিত হবে, সেজন্য সব বিষয় মাথায় রেখেই স্টাডি করে এর নির্মাণ কাজে অত্যন্ত দক্ষতার সাথে পরিচালিত হবে। এমআরটি লাইন 5 রুটের কন্ট্রাক্ট প্যাকেজ 1 ডিপো এলাকার ভূমি উন্নয়ন কাজ শুরু করার জন্য ঠিকাদার প্রতিষ্ঠানের সঙ্গে দ্বিপাক্ষিক চুক্তি সই হয়েছে। ঢাকা মাস ট্রানজিট কোম্পানি লিমিটেড ও টিওএ কর্পোরেশন জাপান এবং স্পেকট্রা ইঞ্জিনিয়ার্স লিমিটেডের মধ্যে এ চুক্তি সই হয়। মোট 10টি কন্ট্রাক্ট প্যাকেজের মাধ্যমে হেমায়েতপুর থেকে ভাটারা পর্যন্ত এমআরটি লাইন 5-এর কাজ 2028 সালের মধ্যে সম্পন্ন করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। তারই অংশ হিসেবে কন্ট্রাক্ট প্যাকেজ 1 অর্থাৎ ডিপো এলাকার ভূমি উন্নয়ন কাজের চুক্তি স্বাক্ষরিত হয়েছে। চুক্তি অনুযায়ী টিওএ কর্পোরেশন জাপান এবং স্পেকট্রা ইঞ্জিনিয়ার্স লিমিটেড বাংলাদেশ এই প্যাকেজের কাজ করবে। এছাড়া অন্যান্য প্যাকেজগুলোর দরপত্র প্রক্রিয়াকরণ কার্যক্রম বিভিন্ন পর্যায়ে বাস্তবাধীন আছে। এর আগে 2022 সালের 28 ডিসেম্বর এমআরটি লাইন 6-এর মেট্রো রেলের উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এছাড়া চলতি বছরের 2 ফেব্রুয়ারি প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রথম পাতাল মেট্রো রেল এমআরটি লাইন 1 বিমানবন্দর এবং পূর্বাচল রুটের নির্মাণ কাজের উদ্বোধন করেন। দর্শক, মেট্রো রেলের পিলার এবং স্থাপনায় পোস্টার লাগানো থেকে বিরত থাকি। মেট্রো রেলের পিলারে পোস্টার লাগানো এবং মূত্র বিসর্জন করা আইনত দণ্ডনীয় অপরাধ। এবার বিদায় নিচ্ছি। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। আপনার পছন্দের কোনো ভিডিও চিত্র দেখতে চাইলে কমেন্টস বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে শেয়ার করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।